শুভ সকাল বন্ধুরা। প্রতিদিনের মতো আজকেও আমি সকালে ছাদে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো হালকা হালকা আবার বৃষ্টি পড়ছে। একটা জিনিস দেখানোর জন্য তোমাদের আমি আজকে সকালে ভিডিও করছি, চলো দেখাচ্ছি। পাঁচিলের গা দিয়ে হয়েছে নয়নতারা গাছগুলো, কি সুন্দর ফুল হয়েছে। না পায় মাটি, না পায় জল, ওই বৃষ্টির জল যখন হয় তখন। দেখো পাঁচিলের সাথে হয়েছে, প্রচুর ফুল হয়, দেখতেও ভালো লাগে। এটাই দেখানোর ছিল যে দেখো কি সুন্দর জল মাটি ছাড়াই পাঁচিলের গায়ে কি সুন্দর বেড়ে উঠেছে। ফুল হয়, প্রচুর ফুল হয়, খুব সুন্দর লাগে দেখতে। এখনও খুব অনেক ফুল ফুটে আছে, তবে অতটা ওপর থেকে ঠিকমতো জানি না দেখাতে পারলাম কি না। সেরকম কিছু কিছু মানুষও আছে যাদের কিছুই লাগে না, তারপরেও তারা নিজের মতন করে সুখে থাকে। এটাই ভালো, অনেক আশা করাটা ভালো না, তাই না? আমি কি ভুল বললাম একটু? চলো দেখাই, আজকে ফুল ফুটেছে, ভালোই ফুল ফুটেছে, সেগুলোও দেখাচ্ছি। আজকেও একটা গোলাপ ফুটেছে, দেখো কি সুন্দর লাগছে। সূর্যমুখীটা দেখো, জবাও ফুটেছে। পাঁচপাপড়ির পদ্মও ফুটেছে, এখানে একটা লাল গোলাপ ফুটেছে। আবার থানকুনি পাতায় ভরে গেছে, আজকে কিছুটা তুলে নেব। দেখো টবটায় ভরে গেছে, অনেক টবে হয়ে গেছে। আমার খুব ভালো লাগে থানকুনি পাতা বাটা খেতে, মানে ভাত দিয়ে। দেখো কুমড়ো গাছটা তো নিজের থেকেই উঠেছে, এই লেবু গাছের মধ্যে সব রকম চোকলা দিয়ে, মানে সবজি চোকলাগুলো তাই থেকে উঠেছে। বেশ হচ্ছে, ফল না হোক, গাছটা হলেও বেশ টুকটাক একটু খাওয়া যাবে। এটা কি গাছ জানি না, পাখির খাওয়ার আনে তো ঝাড় দিয়ে, সেগুলো হয়তো এর মধ্যে দিয়েছে গোড়ায়, তার জন্য জানি না এটা কি গাছ একটা হয়েছে। লেবুগুলো দেখো বেশ ভালোই বড় হচ্ছে লেবুটা। এই একটা, আরেকটা কোথায় ঢুকে আছে, দুটো, এই যে একটা, এটা এখনো ছোটই, এটাও বড় হবে। আজকে কটা নীলকণ্ঠ ফুল ফুটেছে, পুরো শ্রাবণ মাসটা জুড়ে এত নীলকণ্ঠ ফুল